নমস্কার বন্ধুরা, শর্মিষ্ঠা ব্লগ চ্যানেল থেকে সকলকে জানাই স্বাগত। আজকে চ্যালেঞ্জিং হবে চাউমিন। এই দেখো, তাহলে খুব গরম আছে, তাহলে চলো ফটো তুলতে হবে, স্টার্ট করি। আসো। আচ্ছা, এই দেখো বন্ধুরা, এই যে আটা মেখে দিয়েছে, যে হেরে গেছে, খেতে হবে আটা। খাই না উল্টা পাল্টা খাই। বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে